ভাই কৃষাণু, ভাই শান্তনু, সঙ্গীতা সকলকে এত সুন্দর আয়োজন করার জন্য আরও একবার ধন্যবাদ জ্ঞাপন করছি। পাঠ করছি আমার স্বরচিত কবিতা তোমার প্রতি আমার অনুভূতি। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা, অথবা ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। তোমার সৃষ্ট শব্দগুলি প্রতিবার ছুঁয়ে যায় আমার চেতনাকে। কিছু চাওয়া, কিছু পাওয়া গল্পগুলো ঠিক তোমার গানের কলির মতো সুরে সুরে ভেসে যায় দোলনায় দুলতে থাকা স্মৃতির পাতায়। হে বরেণ্য কবি, তোমার সৃষ্টিতে প্রাত্যহিকে খুঁজে পাই প্রতি মুহূর্তে। শত শত মন বেঁধেছিল তোমার প্রেম রসের ধারায়। সঞ্চয়িতা হাতে তুলে কখনো কণ্ঠ মিলিয়ে বলি, তোমার পুজোয় পাইনি ডাক রবি ঠাকুর 25শে বৈশাখ। মনে হয় যেন কাছের মানুষটিকে বড় যত্ন করে অনুভূতির মালা পরিয়ে দি গলে। চেনা অচেনা দৃষ্টির পরিধি ছুঁয়ে শুধুই তোমার গান কবিতা কেবল প্রশস্তি। সাংসারিক আগ্নেয়গিরির প্রলেপ দেয় সামাজিক পটভূমি সৃষ্ট তোমার নারী চরিত্র। চৈতির সন্ধ্যায় ভেসে আসা রজনীগন্ধার সুবাস আর গানের মধুরতা দুমড়ে মুচড়ে দেয় হৃদয়ের কপাট। অতীতের বিরহ ব্যথা অসীম চাইতে চাইতে কখন যে তোমার গানের অন্তরায় চোখ ভিজিয়ে দেয়। বসন্তের প্রভাতে অনুরাগে সিক্ত দক্ষিণ দুয়ার তুমি বার বার খুলে দাও। ভালোবাসা যে নিছক প্ররোচনা নয়, এক সুন্দর অনুভূতি, সে বড়ই অদ্ভুত। এক জীবনের পর অন্য জীবন, মায়ায় কারসাজি তোমার ভাবনার খেলায়। সুন্দর যে অন্তরের দৃষ্টিভঙ্গি প্রতিদিন সার্থকতার আনন্দ ঘন উপহার দেয়। প্রাণের রবি ঠাকুরকে নিয়ে আমার মনের অনুভূতি প্রকাশের চেষ্টা মাত্র। নমস্কার।